আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সো এই মেশিনটি হচ্ছে বাংলাদেশের রুট কনস্ট্রাকশনে নতুন এক উন্নত মানের প্রযুক্তি। সো এই প্রযুক্তিতে বিটুমিন অ্যান্ড পাথর, যেটাকে গ্রিট বলা হয়, পাথর, এটাকে সমন্বিত করা হয়, মিক্সার করা হয়। এতে করে যে বিটুমিনটা অতিরিক্ত পড়ে না এবং কোনো জায়গায় কমও পড়ে না। সো এটা খুবই অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। সাধারণত রাস্তার মধ্যে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাই যে কিছু কিছু জায়গায় নষ্ট হয়ে যায়, দ্রুত নষ্ট হয়ে যায়, উঠে যায় পাথরগুলা। অ্যাকচুয়ালি এটা মিক্সারের ঘাটতির কারণে। সো এই মেশিন দ্বারা মিক্সার করলে অবশ্যই সম্পূর্ণরূপে সঠিক মানের এই মিক্সারটা হয় এবং সর্বক্ষেত্রে সর্ব জায়গায় সমানভাবে বিটুমিনগুলো পড়ে এবং বিটুমিনটা এক ধরনের পাথরগুলাকে একত্র করে রাখে। ধন্যবাদ মেসার্স তানিয়া এন্টারপ্রাইজ প্রোপাইটার মোহাম্মদ আলামিন ভাইকে, যে উনি কন্ট্রাক্টর হিসেবে অনেক ভালো মানুষ এবং উনি খুব আন্তরিকভাবে আমাদের এই এলাকায় এই রাস্তাটা করে দিয়েছে। সো ওনার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং আশা করি বাংলাদেশের প্রত্যেকটা কন্ট্রাক্টর ঠিক এরকমভাবে খুব আন্তরিকভাবে এবং নিজের দেশ, নিজের গ্রাম, নিজের সব কিছু মনে করে কাজ করবে। তো ওনার আন্তরিকতা এবং ওনার কোনো কিছুতেই কমতি ছিল না। তো থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর বলে রাখি, এই রাস্তাটা হচ্ছে কুন্দারপাড়া হতে কুঠির বাজার পর্যন্ত 3.5 কিলোমিটার মেনটেন্যান্স কাজ করেছে উনি।